প্রাইস কত ভাই? এটার পড়বে আপনার 4.5 লাখ টাকা। টাকা ইঞ্জিন সহ ফিট করা আছে, সব যেভাবে আছে ওইভাবে ছাড় সহ 6 লাখ পড়বে ইঞ্জিন টিঞ্জিন সহ সব কিছু মিলে। এটা কন্ডিশনার ফ্রেশ, আমি 2,80,000 টাকা। 2,80,000 তলা নিলে পড়বে যে 2 লাখ টাকা ইঞ্জিন টিঞ্জিন ছাড়। আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আরও একটি ভিডিও। আজকের ভিডিওয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব পুরাতন শিপের যেসব স্পিডবোট বা লাইফ বোট আছে সেগুলোর মূল্য বা প্রাইস আজকে জানিয়ে দিব। আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে ভাইয়া চট্টগ্রামের কোথায় পুরাতন শিপের বোট পাবো। তো আমি তার উপরে বেসিস করে আজকের ভিডিওটি তৈরি করছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। তো আজকের আমি চলে এসেছি চট্টগ্রামের ভাটিয়ারি শীতলপুর মদনহাট মুনস্টার মেরিনে। আর এই মুনস্টার মেরিনে আপনি পাবেন পুরাতন জাহাজের যত প্রকার লাইফ বোট, স্পিড বোট, পেট্রোল বোট আছে সেগুলো। তো চলুন আজকের ভিডিওয় চলে যাই, কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। আর আজকের ভিডিওয় যে ভাইটি আমাকে সাহায্য করছে তার নাম হলো অনন্ত ভাই। আপনারা যারা পুরাতন জাহাজের লাইফ বোট বা স্পিড বোট নিতে চান তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই স্পিড বোট বা লাইফ বোট পেয়ে যাবেন। এটার প্রাইস কত ভাই? এটার পড়বে আপনার 4.5 লাখ টাকা। 4.5 লাখ টাকা না? এটা হচ্ছে সবচেয়ে, এখানে সবচেয়ে বড় বোটগুলোর মধ্যে এটা, যদি লাগাইতে পারে। আর এর সাথে কি ইঞ্জিন থাকবে না? শুধু ইঞ্জিন নাই, যদি ইঞ্জিন কিনে লাগাইতে চাই তাও পারবে, আমাদের ইঞ্জিনও আছে। হ্যাঁ, তবে এটার সাথে ইঞ্জিন নাই। ইঞ্জিনের তো প্রাইস আলাদা। ইঞ্জিনের প্রাইস আলাদা। শুধু বোটটার দাম আপনার কত? 4.5 লাখ টাকা। 4.5 লাখ টাকা। ইঞ্জিন চাইলে লাগাইতে পারবে। কেনার সময় একটু আপনার আস্কিং প্রাইস মানে তারা একটু দর কষাকষি করতে পারবে। এটা এটা হচ্ছে এটা যদি ইঞ্জিন সহ যদি নেয়, তাহলে এটা পড়বে 5 লাখ টাকা। ইঞ্জিন সহ ফিট করা আছে, সব যেভাবে আছে ওইভাবে ছাড় সহ ইঞ্জিন সহ 5 লাখ টাকা। এর কি ইঞ্জিন ভাই? এটা হচ্ছে আপনার এই চাইনা ইঞ্জিন। চায়না না? কত কত ক্যাপাসিটির এটা? এটা হচ্ছে আপনার চাইনা 3 সিলিন্ডার। হ্যাঁ, 3 সিলিন্ডার। 3 সিলিন্ডার, তাই তো? তো আপনি যদি ঢুকতে চান এখানে ভিতরে ঢুকেও দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই সুন্দর করে দেখে শুনে নিতে পারবেন। আবার আপনার আরো ছোট সাইজের মতো আছে, এগুলোও চাইনা। এগুলো সব চায়না? ওইটা জাপানি। আবার ওই পাশেরটা এটা জাপানি। এটা জাপানি বোট। এটা জাপানি? হ্যাঁ জি, ওই পাশেরটাও জাপানি। ওটার প্রাইস কত? এটা 6 লাখ পড়বে ইঞ্জিন টিঞ্জিন সহ সব কিছু মিলে। এটা কন্ডিশনার ফ্রেশ, আমি যদি ঢুকতে চান ঢুকতে পারবেন। আপনারা যারা বোট ক্রয় করতে চান তারা অবশ্যই মুনস্টার মেরিনে এসে দেখে শুনে বোট নিতে পারবেন। এখানে যে ভাইটি আমাকে আজ সাহায্য করছে অনন্ত ভাই, উনি খুবই বন্ধুসুলভ এবং প্রতিটি বোট আমাকে খুব সুন্দরভাবে দেখিয়েছে। যার কারণে আমি আপনাদের সাজেস্ট করছি আপনারা যারা বোট নিতে চান তারা অবশ্যই সশরীরে এসে দেখে শুনে বোট নেবেন। এই বোটটা আকর্ষণীয় একটা বোট। হ্যাঁ হ্যাঁ, মানে এটাতে ইঞ্জিন নাই, ইঞ্জিন ছাড়া এটা হচ্ছে 2,80,000 টাকা। 2,80,000। কত ক্যাপাসিটি? এটাতে ইঞ্জিন নাই এই মুহূর্তে, ইঞ্জিন আলাদাভাবে লাগাইতে হবে। তবে এটা হচ্ছে, এটার স্ট্রাকচার এমন যে এটা মানে একটু অনেক ফাস্ট চলবে আর কি। এগুলোতে স্ট্রাকচারের কারণে অত দ্রুত হয় না, কিন্তু এটা সবচাইতে দ্রুত চলবে। এটাতে ইঞ্জিন তো আবার অ্যাড করতে হবে। ইঞ্জিন অ্যাড করতে হবে। ইঞ্জিন আমাদের থেকে বুক ইঞ্জিন নিতে পারে। হ্যাঁ, বুক ইঞ্জিন অ্যাড করলে এটা অনেক ফাস্ট। সেক্ষেত্রে আপনার ইঞ্জিন বাদে কত প্রাইস আর ইঞ্জিন সহ কত প্রাইস পড়বে? বুক ইঞ্জিনের দাম হচ্ছে, আমরা এই 60 বোট সহ নিলে বুক ইঞ্জিনের দাম 60 ধরি, তাহলে তখন 2,80,000 দিয়ে নিয়ে নিতে পারবে। আর এটা হচ্ছে জাস্ট হচ্ছে তলাটা নিতে পারবে। এটার ভিতরে মানে কন্ডিশন ওইরকম ভালো না, হ্যাঁ, শুধু এরকমই আপনাকে বড় যে বোটটা দেখাইছি ওইটার মতো আর কি, মানে শুধু তলাটা নিতে পারবে। এটার দাম আপনার শুধু তলা নিলে পড়বে যে 2 লাখ টাকা ইঞ্জিন টিঞ্জিন ছাড়টা আমরা নিয়ে নিব। আর ওপাশের গুলো আপনাদের? জি, ওপাশের গুলো আমাদের। এটা ওই বৃষ্টিতে ঢলের পানিতে পড়ে গেছে আর কি, তারপর তুলতে হবে। বৃষ্টির পানিতে এটা পড়ে গেছে। তারপর এমনিতে এরকম বোটগুলো আমাদের আছে, এগুলো ইঞ্জিন ছাড়া।
এগুলো এইগুলো ইঞ্জিন ছাড়া এরকম মানে নৌকার মতো অনেক, এগুলো 2.5 লাখ টাকা করে পড়বে, দুটো আছে 5 লাখ টাকা। ইটি আপনার ইঞ্জিন অ্যাড করা যাবে না? ইঞ্জিন অ্যাড করতে পারবে, সবগুলো বোট ইঞ্জিন অ্যাড করতে পারবে এখানে। সেক্ষেত্রে দাম পড়বে কত? ইঞ্জিন ওইটা আপনাদের এই ইঞ্জিন কিরকম অ্যাড করতে সেটার উপর ক্যাপাসিটি করে। যেমন আমাদের বুক ইঞ্জিন যদি অ্যাড করে, যেমন বুক ইঞ্জিন অ্যাড করলে মনে করেন 70 পড়বে বুক ইঞ্জিনের দাম। তাহলে এই আপনার এমনিতে ইয়ারমান ইঞ্জিন বা হচ্ছে সাব ডিজেল ইঞ্জিন যোগ করলে আলাদা দাম, ইয়ারমান ইঞ্জিন। তারপর আবার এমনিতে চাইনা ইঞ্জিনের আলাদা দাম, চাইনা ইঞ্জিনের 40-50 হাজার টাকা, মানে ইঞ্জিনের পরে বেসিস করে আপনার দাম সিলেক্ট হবে আর কি। ওইটা হচ্ছে যারা কিনবে ওরা এই বিষয়টা বুঝতে পারে। হ্যাঁ, এটার দাম কত? এই দুইটা 5 লাখ টাকা। আর ও পাশের ওগুলো? ওই পাশের এগুলো ওইখানে ওইটাও সেম বোট, এই বোট আর ওই বোট সেম বোট। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বোটটি জোয়ারের সময় পড়ে গেছে, যে কারণে আমি আপনাদের একটু বোর্ডের ভিতরে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা বোট ক্রয় করতে চান তারা অবশ্যই বোট নেবার আগে বোর্ডের ভিতরে প্রবেশ করে সুন্দরভাবে দেখে শুনে নেবেন। বোর্ডের ভিতরে কোথাও ছিদ্র আছে কি না এগুলো একটু দেখে শুনে নেবেন। তো ভাই আমাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছে খোলামেলা সব কিছু। এটা হচ্ছে বোটের তলা আর কি, তলাটা অনেক মজবুত এরকম। এটা কিসের ভাই? এটা ফাইবারের। ফাইবারের না? একদম সম্পূর্ণ বিদেশি প্রযুক্তি দিয়ে তৈরি। বাংলাদেশে ওরকম এখনো ওইয়া আপনার তৈরি হয় নাই কোনো ইন্ডাস্ট্রি যে এরকম বোট তৈরি করবে। এগুলো যদি এমনিতে বিদেশ থেকে যদি আপনি ভাই এগুলো কেনার পরে কি আপনারা আছে কোনো গ্যারান্টি কিংবা ওয়ারেন্টি এসব কিছু? ওইরকম আমরা দিই না, কারণ এগুলো আমরা শিপ থেকে টেন্ডারে কিনে নিই, এরপর আমরা এইভাবে বিক্রি করে ফেলি। ওরকম গ্যারান্টি ওয়ারেন্টি দেওয়া হয় না। তবে এটা নিশ্চিত 100% নিশ্চিত করে বলি যে এগুলি হচ্ছে আপনার এই অরিজিনাল ফাইবার, 30-40 বছর ইজিলি ইউজ করতে পারবে। যেমন আমাদের থেকে যারা বোট কিনছে ওরা আমাদের থেকে বোট কিনে ওরা ইউজ করে আবার উল্টা সেকেন্ড হ্যান্ড বিক্রি করে ফেলছে এই 20 বছর। ভাই আমার একটা আমার চ্যানেলের দর্শকদের একটা প্রশ্ন ছিল যে এইগুলো কি আপনাদের সাথে কেউ যদি কিনতে চায় বা ক্রয় করতে চায় সেক্ষেত্রে কি আপনারা যদি কেউ না আসে বা ছবি আপনাদের নাম্বার দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, ওই নাম্বারে যদি কেউ আপনাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে যদি কারোর কোনো বোট পছন্দ হয়, যদি কিছু টাকা ক্যাশ অ্যাডভান্স পাঠায় সেক্ষেত্রে কি আপনার কি কোনো ট্রান্সফার ওই রকম যদি চাই করে দিতে পারে। তবে এটা একটা জটিল বিষয়। যেমন আপনি কার বা ট্রাক কিন্তু অনলাইনে কিনতে পারবেন না, আপনি ওপেনলি যাই এগুলি ওই রকম। আমি এটাও কারের মতো একটা শোরুম। আমার দর্শকদের জন্য একটাই কথা, আপনারা যারা পুরাতন শিপের মালামাল ক্রয় করেন তারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, কেননা আমি চাই না আপনারা প্রতারিত হন। আপনারা যে মালই কিনুন আপনারা সশরীরে আসবেন, এসে কিনে নিয়ে যাবেন। আমাদের তো অনেক ফোন আসে, কারণ বাংলাদেশের মধ্যে চট্টগ্রামে দুইটা ইয়া আছে, বোট বিল্ডারের ইয়ার্ড আছে। এই একটা হচ্ছে এটা শুধু আমাদের নিজস্ব, এখানে অন্য কোনো কোম্পানি নেই। তো এখন আমাদের কাছে শত ফোন আসে, এমনকি আমাদের থেকে আর্মি থেকে শুরু করে বাংলাদেশের যত র্যাব বলেন পুলিশ বলেন ওরাও নিয়ে যায় এই ধরনের বোটগুলো। তো আমরা ওইটাই বলি, আমরা বলি যে ওপেনলি স্পটে আসেন, দেখেন জিনিসগুলো, তারপরে আপনাদের কাছে সব ধরনের বোট পাওয়া যায়। সব ধরনের বোট পাবেন, একদম এভরিথিং। আপনি স্পিড বোট বলেন, স্পিড বোট, রেস্কিউ বোট, তারপর ছাদ সহ বোট বা ছাদ ছাড়া বোট, এরকম সব ধরনের। সেট মার্টিনে এই সেট মার্টিনে গেলে আপনি লক্ষ্য করবেন এখানে ম্যাক্সিমাম বোট সবগুলো আমাদের এখান থেকে নেওয়া। রাঙ্গামাটিতে, তারপর হচ্ছে আপনার এই কাপ্তাইয়ে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের বোট। সুনামগঞ্জেও নিয়ে গেছে কিছুদিন আগে ওই বন্যা কবলিত এলাকায় সাহায্য করার জন্য। তো ওই আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের এখান থেকেই নিয়ে যায়। দুইটা ইয়ার্ড আছে, একটা হচ্ছে মনে করেন মাদামবিবিতে আর একটা হচ্ছে মদনহাট। একটা মাদামবিবির হাট, একটা হচ্ছে মদনহাট। মদনহাটটা হচ্ছে আমাদের একলা, ওইখানে তো হচ্ছে যৌথ মালিকানা দিন, মানে অনেকেই একসাথে করতেছে। আর এটা হচ্ছে আমাদের নিজস্ব। ভাই হাটে আমরা একটু ঘুরে দেখি। আচ্ছা, ভিতরে সব ভালো করে দিতে হবে। এটা তো অনেকটা রেস্টুরেন্টের মতন ভাই, মাঝখানে টেবিল থাকা যাবে। ওইটা ওই জন্যই নিছে, রেস্টুরেন্টের মতো করে সাজাবে আর কি। সম্পূর্ণ এটা তো গোল একদম। একদম
এটা একটু এটা সবথেকে আকর্ষণীয় তো। এটার প্রাইস কত ভাই? যদি ইঞ্জিন ছাড়া আছে, ইঞ্জিন ছাড়া আছে এখন 1.5 লক্ষ টাকা দিয়ে দিবে। ইঞ্জিন ছাড়া 1.5 লক্ষ, আর যদি ইঞ্জিন অ্যাটাচ করে দেন? এটা কোয়ালিটির উপরে নির্ভর করবে আর কি। যেমন সহ আছে, এইটার চাইতে কিন্তু এটা অনেক বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটা ইঞ্জিন সহ নিলে 2,30,000 দিব, 2,30,000। 2,30,000 এটা। কিন্তু এটা আবার বেশ কম আছে, ওটার স্ট্রাকচার একটু বেশি সুন্দর আর কি। ওটা দেখুন, ওটার স্টিয়ারিং নেই কিন্তু, এটা স্টিয়ারিং আছে। তারপরে এটার কোয়ালিটিটাই ওরকম, একটু মডিফাই বেশি ভাই এটা। মডিফাই বেশি। এখানে আপনারা দেখবেন করতে পারেন। এখানে একটা হচ্ছে জার্মানির বোর্ড, এদিকে ওইটা একটু এটা ভিডিও করেন। জার্মানির, অরিজিনাল জার্মানির। এখানে নেম প্লেটে সব লিখ আছে, এটা জার্মানির। আর বোর্ডটা একটু বেশি সুন্দর। এটা তো জাহাজে যেরকম আছে এরকম আমরা রেখে। কত পিস বোট আছে ভাই? আমাদের কাছে একদম সব কিছু মিলেই এরকম জাহাজের বোট আছে শুধু 50 পিস। জাহাজে নিয়ে আছে, কালকেও টেন্ডারে পাইছি 4টার মতো পাইছি। আপনারা যারা লাইফ বোট বা স্পিড বোট কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন মনিস্টার মেরিনে। মনিস্টার মেরিন অবস্থিত চট্টগ্রামের ভাটিয়ারি শীতলপুরের মদনহাট এলাকায়। এখানে আপনারা পাবেন সকল প্রকার বিদেশি পুরাতন জাহাজের লাইফ বোট ও স্পিড বোট। তো আজ আর এগোবো না, এই পর্যন্ত। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।